দেখুন বন্ধুরা, বসি বানানো রেডি। এই দেখুন দাদা আবার এসে গেছি। এই দেখুন উজ্জ্বল কিরকম মাটি ঘুরছে। আপনারা দেখে আবার ভাববেন না মাছি ঘোরা প্রতিযোগিতা চলছে। এখানে কি চলছে জানেন তো? মাছের খাবার বার করা হচ্ছে এখান থেকে। এই দেখুন এক্ষুনি বেরোবে মাছের খাবার। আজকে আমরা দেশি মাছ ধরতে যাচ্ছি, অনেক দেশি মাছ ধরবো, প্রচুর দেশি মাছ ধরবো। দেখুন কিরকম খাবার তুলছে, দেখুন এই যে খাবার এতগুলো হয়েছে। এই দেখুন উজ্জ্বল কত ঘেমে গেছে, কত কষ্ট হয়েছে উজ্জ্বল দাদার। দাদা লোকেশনে যাওয়ার রাস্তাটা দেখুন, দুপাশে জঙ্গল, কত সুন্দর রাস্তা, একদম সুটিফুল রাস্তা। এই রাস্তা এখান থেকে আমরা বাঁদিকে চলে যাব। এই যে আমরা টার্নিং নিচ্ছি, এই বাঁদিকে টার্নিং নিলাম, এই চলে গেলাম আমরা ভেড়ির পথে। আমাদের মাছ ধরার লোকেশন সেই এরিয়ায় চলে যাচ্ছি। চলে যা, এই ভেড়ির রাস্তা পড়ে গেল বন্ধুরা। এক পাল গরুর ঝাঁক দেখুন, দেখুন বক, পুরো একদম গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশ বলা ভুল হবে, গ্রামেরই পরিবেশ। চারিদিকে ভেরি, জলাশয়, তার মধ্যেখান দিয়ে রাস্তা। দেখুন বিউটিফুল লাগছে। আর মেঘটাকে, আকাশটাকে দেখুন, ও সাবাস, কি লাগছে রে ভাই। মনে হচ্ছিল কোন দূর দেশে চলে এসেছি আমরা, অজানা কোনো দূর দেশে। একদম ভরে যাবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না না তুমি বলো না, তুমি তুমি না না তুমি। লা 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 লা। বন্ধুরা আমরা মোটামুটি লোকেশনের কাছাকাছি চলে এসেছি। এই যে গাড়ি ওখানে স্ট্যান্ড করে রেখে এসেছি। এই যে উজ্জ্বল ভাই আসছে, ওইখানে আমরা গাড়ি রেখে এসেছি। এই দেখুন আমরা লোকেশনের রাস্তায় যাচ্ছি। এই যে আমরা দেখুন সুতোর মাপ নিচ্ছে, মাপ নিয়ে বড়শি বাঁধছে। আমি করে দেবো। দেখুন বড়শি বাঁধা কমপ্লিট। এবার আজকে নতুন টেকনিকে মাছ ধরা হবে, আপনারা সঙ্গে থাকুন। আজকে এই যে উজ্জ্বলদা আজকে বড়শি বাঁধছে, আজকে নতুন টেকনিকে মাছ ধরা হবে। দেখুন এতগুলো বড়শি বেঁধেছে। দেখুন দাদা আজ পানা কচুরি দিয়ে মাছ ধরা হবে। এই যে উজ্জ্বল তৈরি করছে পুরো সিস্টেমটা, এগুলো কেটে রেডি করা হয়েছে, আরও তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, বসি বানানো রেডি। এই দেখুন পানা কচুরি মাঝখানে 1.5 হাত করে সুতো দিয়ে একটা করে বসি বাঁধা, যেমন বোতল কল হয় ঠিক সেরকমই, কিন্তু এতে বেশি মাছ বাঁধে, আপনারা দেখতেই পাবেন। চলুন চারগুলো লাগানো যাক। দাদা বড়শি সব রেডি হয়ে গেছে। এইবার এক এক করে ফেলবো এইখান থেকে। এই যে লম্বা দেখছেন আপনারা, এই জায়গাটায় পুরো ফেলবো, এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত ফেলবো।
কত মাছ উঠবে আজকে আপনাদের দেখাবো। দেখুন খালি বড়শিও আমরা করেছি একেবারে। মাছ যা আছে এখানে সব আজকে তুলে নেবো, সবই দেখাবো আপনাদের। দেখুন মাছ কিরকম ভাসছে, দেখুন দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, দেখেছেন এরকম মাছ ভাসছে জলের মধ্যে। এই দেখুন অনেক জুম করেছি, ওই দেখুন চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। দেখেছেন দাদারা, এই যে উজ্জ্বল নামছে। এইবার এখানে পাতা হবে, এক এক করে সব পেতে দেবো আমরা। তোলার সময় আবার দেখাবো আপনাদের। এই যে ফুট তৈরি করা হলো, এখানে একটা বড়শি আমরা পেতে দেবো। এই যে দেখুন খাবার দিয়ে বড়শি পেতে দেওয়া হচ্ছে। এই আমরা পেতে দিলাম। এই আর একটা লোকেশন, এই লোকেশনে একটা পাতবো। পায়ে ব্যথা না। এখানে আর একটা লোকেশন আছে, এখানে আর একটা দেবো। উঠতে পারছি। এইখানটা দিতে পারিস। এইখানটা? হুম। এই উজ্জ্বল সব বড়শিগুলো পেতে দেওয়া হলো। এইবার আপনাদের দেখাবো কিরকম মাছ উঠছে। তবে আশা করি প্রচুর মাছ পাবো আমরা। অল্প কটাই পাতলাম। আমি উঠতে পারছি না। বন্ধুরা দেখুন দেখুন দেখুন, এইটা টেনে নিয়ে চলে গেছে। এই দেখুন এই দেখুন এই দেখুন, এইটাতে কিছু একটা আছে, দেখাবো আপনাদের। এক মিনিট, এই উজ্জ্বলটা নেমেছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই দেখুন রে, ছেড়ে গেছে। কই মাছ ছিল, ভালো একটা কই মাছ ছিল। কই মাছটা ছেড়ে গেছে, কই মাছটা ছেড়ে গেছে। দেখি ওই চারটে দেখি। বন্ধুরা আপনাদের এটাও দেখাবো। দেখি এটাও টেনে নিয়ে গেছে, দেখি এটার মধ্যে কি আছে দেখি।
কি এটাতে? এই দেখুন একটা ছোট্ট শোলের বাচ্চা বেঁধেছে, এই দেখুন ফাইন, দারুণ দেখতে। এই দেখুন দাদা, মাছটা ছাড়িয়ে নিয়েছি, আবার নতুন করে পেতে দিচ্ছি সেই একই জায়গায় পেতে দিচ্ছি। এই যে আর এক জায়গায় পেতেছিলাম সেটা দেখাতে নিয়ে এসছি, দেখুন এই দেখুন ছোট্ট একটা ল্যাঠা বেঁধেছে। যাই হোক, বেঁধেছে তো। এইগুলো হচ্ছে দেশি টোটকা। এই সব টোটকায় অনায়াসে আরামে বসে মাছ ধরতে পারবেন। বন্ধুরা, একটা দুঃখের বিষয়, পল্টু ভাই চলে গেছে, তো বসিগুলো তোলা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বসিগুলো তোলা হয়ে গেলে যে মাছগুলো পাবো সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আজকে আমি যে মাছগুলো পেয়েছি সেগুলো দেখুন, বেশ বড় বড় কটা ল্যাটা মাছ পেয়েছি। কেন দিনের বেলায় তো বেশিরভাগ ল্যাটা মাছই বাঁধে, আর যদি রাতের বেলায় পাতা হতো তাহলে শোল মাছ আরও অনেক জিওল মাছ বাঁধত। তো বন্ধুরা, মাছগুলো দেখলেন তো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা আপনাদের কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।